নমস্কার বন্ধুরা, কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে আসলাম ফিশ মোমো রেসিপি নিয়ে। আমরা সকলেই চিকেন মোমো বা ভেজিটেবলস মোমো খেয়েছি, তবে ফিশ মোমো একবার খেয়ে দেখবেন। এটা খেতে যতটা টেস্টি, বানানো কিন্তু ততটা সহজ। তাহলে চলুন আমি কিভাবে বানাই সেটা দেখে নেবেন। সবার প্রথমে এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছও নিতে পারেন। প্রথমেই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছি। মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাই জন্য একটা গামলার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। মাছগুলো যাতে ডুবে থাকে সেই পরিমাণে জল দিতে হবে। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা দেখুন ফুটে এসছে, এই সময় মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলো ছেড়ে দিয়ে 5-10 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 5-10 মিনিটের বেশি রাখার দরকার নেই। তারপরে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো নুন, আর মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেই গন্ধটা দূর করার জন্য অ্যাড করে দিতে হবে 1 টেবিল স্পুন ভিনিগার। 10 মিনিট পর মাছগুলো জল থেকে তুলে নিতে হবে। দেখুন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর মাছগুলো ঠান্ডা করে কাঁটাগুলো আলাদা করে ফেলব। দেখুন আমি মাছের কাঁটা আলাদা করে ফেলেছি। এবার এই মাছের মধ্যে কিছু জিনিস মিশাতে হবে। সবার প্রথমেই অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন আদার কিমা, 1 টেবিল স্পুন রসুন কিমা। অ্যাড করে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার সমস্ত জিনিস খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর আরও কিছু জিনিস আমাদের মেশাতে হবে, যেমন সবার প্রথমে মিশিয়ে দেব পাতিলেবুর রস। এখানে 1 টেবিল স্পুন আছে। এবার অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন সয়া সস। তারপর মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার অ্যাড করে দিলাম 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত জিনিস খুব ভালো করে মেখে একপাশে সরিয়ে রেখে দিতে হবে। এবার মোমোটা বানিয়ে নেব। আর মোমো বানিয়ে নেওয়ার জন্য ময়দাটা আমি আগে মেখে রেখেছি। এখানে উষ্ণ গরম জল আর ময়ান দিয়ে ময়দাটা মেখেছি। খুব বেশি শক্তও মাখিনি, খুব বেশি নরমও মাখিনি, মিডিয়াম অবস্থায় মেখে রেখেছি। আর এবার ছোট ছোট লেচি কেটে নেব। একদম ছোট ছোট বানাতে হবে লেচিগুলো, মোমোর জন্য বেশি বড় লেচির দরকার নেই। এবার লেচিগুলো সরিয়ে রেখে ঢেকে রেখে দিতে হবে, যেন লেচিগুলো শক্ত হয়ে না আসে। এবার একটা লেচি থেকে আমি মোমো বানিয়ে দেখাবো। লেচিটা প্রথমেই পাতলা লুচির মতো করে বেলে নেব। খেয়াল রাখবেন চারিপাশেই যেন একই রকম হয়, কোনো পাশে পাতলা বা কোনো পাশে মোটা যেন না হয়। এরপর মাছের যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিতে হবে। তারপর একটা পাশ থেকে আরেকটা পাশ ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দিয়ে মিডিলে এরকম ভাঁজ করবেন, আর পেছনের পাশটা দিয়ে কাপড় আমরা যেভাবে কুচি দিই সেই পাশটা কুচি দিতে থাকবেন, আর সামনের পাটটা দিয়ে ঢেকে দেবেন। দেখুন আমি যেভাবে দিচ্ছি, এইভাবে দিলে একদম সহজে মোমো বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন অন্য কোনো ডিজাইনও করে দিতে পারেন, তবে আমার কাছে এইটাই সহজ মনে হয়, আমি তাই জন্য এইভাবে বানিয়েছি। আপনাদের অন্য রকম যদি ভালো লাগে অন্যভাবেও বানিয়ে নিতে পারেন। এরপর মোমো বানিয়ে নেওয়ার পর যে পাশটায় কুচি দিয়েছি ও পাশটা খুব ভালো করে চেপে দেবেন, যেন স্টিমে বসানোর সময় খুলে না যায়। এরপর একই রকমভাবে বাদবাকি মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর মোমো মেকারে একটু অয়েল ব্রাশ করে দেবো, আর মোমোগুলো এখানে সাজিয়ে দেব। একটু ফাঁকা রেখে দেবেন, মোমোগুলো স্টিমে বসানোর পর একটু ফুলে যাবে। আমি এখানে বানিয়ে রাখা মোমোগুলো দিয়ে দিলাম। এখানে 5টা মোমো দিয়েছি, আমার মোমো মেকারটা একটু ছোট তাই জন্য 5টার বেশি হয়নি। এরপর ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিট ওয়েট করলেই আমাদের মোমো একদম তৈরি। দেখুন আমি এখানে তুলে দেখাচ্ছি মোমোগুলো কত সুন্দর আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন ফিশ মোমো। এর পরের ব্যাচগুলোতেও আমি বাদবাকি মোমোগুলো বানিয়ে নেব এই একই রকম প্রসেসে। আপনাদের যদি ভালো লাগে আজকের রেসিপি,
তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। আপনি যদি কাউকে না বলেন কেউ বুঝতেই পারবে না এটা চিকেন মোমো না ফিশ মোমো। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তাহলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর আমার যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রেখো। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।